এক দেশ থেকে অন্য দেশে যাওয়া মানুষের ভিড় বাড়ে, পাসপোর্টে ছাপ পড়ে, বাক্স প্যাঁটরা নিয়ে ইমিগ্রেশন পার করে মানুষ। একসময় যে দেশটা নিজের দেশ ছিল সেটারই বেড়া টপকায়। প্রত্যেক বছর বৃষ্টি আসে নিয়ম করে দুদেশেই, তবুও সীমান্তের দাগ মুছে যায় না সেই জলে। ওটা ইন্দুবালার দাদুর স্বপ্ন হয়েই থেকে যায়।